কমলা রঙের একটি শিয়াল জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছে। চোখে চশমা, স্বপ্ন একদিন সে বড় পণ্ডিত হবে। তাই সে জঙ্গল পরিষ্কার করে একটি পুরনো কাঠের চেয়ার ও একটি টেবিল বসিয়েছে। তার পাঠশালায় একটি বাঘের বাচ্চা, একটি সিংহের বাচ্চা ও একটি ভালুকের বাচ্চা পড়তে এসেছে। সবাইকে শিয়াল মনোযোগ দিয়ে পড়াচ্ছে। একই পাঠশালায় আরও কিছু নতুন বাচ্চা যোগ হয়েছে। তারা হলো নেকড়ে এবং হায়নার বাচ্চা। সবাই মাটিতে বসে মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। একটি কুমির নদীর পাশে দাঁড়িয়ে পাঠশালার দিকে তাকিয়ে আছে, যেখানে বাচ্চারা পড়াশোনা করছে। তার পরের দিন কুমির তার 6টি বাচ্চাকে নিয়ে শিয়াল পণ্ডিতের কাছে আসে। কুমিরের স্বপ্ন তার বাচ্চারা শিয়াল পণ্ডিতের মতো পণ্ডিত হবে। কুমির তার 6টি বাচ্চাকে শিয়াল পণ্ডিতের পাঠশালায় ভর্তি করিয়ে দেয়। শিয়াল বলে, তোমার বাচ্চাদের 6 দিনের মধ্যে আমি বিদ্যার জাহাজ বানিয়ে দেব। রাতের বেলা শিয়ালের আসল চেহারা ভেসে ওঠে। সে কুমিরের একটি বাচ্চাকে গর্তের ভেতর নিয়ে যায় এবং খেয়ে ফেলে। পরের দিন শিয়াল এমনভাবে বাচ্চাদের বসিয়ে পড়ায় যেন একটি বাচ্চাকে না দেখা যায়, আর কেউ যেন বুঝতে না পারে একটি বাচ্চা নাই। কয়েকদিন পর কুমির তার বাচ্চাদের খোঁজ নিতে আসে। শিয়াল বলে, আর মাত্র 1 দিন, তোমার বাচ্চারা শিয়ালের মতন পণ্ডিত হয়ে যাবে। কুমির খুশি হয়ে বাড়ি ফিরে যায়। শেষ বাচ্চাটিকেও শিয়াল গর্তে নিয়ে যাচ্ছে, আর এদিক সেদিক দেখতেছে কেউ দেখল কিনা। গর্তে নিয়ে খুশি মনে খাবে। পরের দিন সকালবেলা শিয়াল তার পাঠশালা গুছিয়ে নেয়। কুমির আসছে দেখতে পেয়ে কোনো রকমে পালিয়ে যায়। কুমির আসে, দেখে পাঠশালা ফাঁকা। শিয়ালও নেই, তার বাচ্চাও নেই, শুধু টেবিল আর চেয়ার পড়ে আছে। কুমির নদীর পাড়ে মাটির উপর বসে পড়ে। তার চোখে জল, চারপাশে নিস্তব্ধ। বুকটা তার সন্তানের জন্য হাহাকার করছে। আর মনে মনে ভাবতে লাগলো শিয়াল কিভাবে তাকে বোকা বানিয়ে তার বাচ্চাদের খেয়েছে। বনের সকল প্রাণীরা শুনতে পেল। সবাই কুমিরকে সান্ত্বনা দেওয়ার জন্য এসেছে। কেউ সান্ত্বনা দিচ্ছে, কেউ কাঁদছে। পরের দিন বাঘ, সিংহ, ভাল্লুক এলো কুমিরকে সান্ত্বনা দেওয়ার জন্য। কুমির চোখের জল মুছে বলছে, আমি কত বোকা ছিলাম। এদিকে শিয়াল হাতে একটি বই নিয়ে জঙ্গলের ভেতর দিয়ে পালিয়ে যাচ্ছে। কুমির একা, চোখে তার বাচ্চাদের স্মৃতি, গাল বেয়ে চোখের জল পড়ছে। বন্ধুরা, এই গল্প আমাদের শিক্ষা দেয় কাউকে কখনো অন্ধের মতো বিশ্বাস করতে নেই।